হেই গাইস, আই এম ব্যাক। তো কেমন আছো তোমরা সবাই? আশা করে নিচ্ছি সবাই ভালো আছো, কারণ সবার বাড়ি বাড়ি গিয়ে তো আর জিজ্ঞাসা করা সম্ভব না তোমরা কেমন আছো। তাই অনুমান করে নিচ্ছি তোমরা সবাই ভালো আছো। তোমরা সবাই হয়তো বা ভাবছো যে রূপা কেন আর ভিডিও ছাড়ছে না। তো সরি, আমি এতদিন ভিডিও ছাড়তে পারিনি, আমি প্রচণ্ড অসুস্থ ছিলাম। এখন মোটামুটি সুস্থ আছি, আর আমি আশা করছি এখন রেগুলার তোমাদের জন্য আমি ভিডিও ছাড়তে পারবো। তো তোমরা অনেকেই আমাকে ছেড়ে ছেড়ে চলে গেছো, তো প্লিজ তোমরা আমাকে ছেড়ে চলে যেও না। আমি চেষ্টা করবো এখন রেগুলার ভিডিও ছাড়ার জন্য। তো আজকে আমি করতে যাচ্ছি একটা চ্যালেঞ্জিং ভিডিও, যেটা আমি প্রচুর কমেন্ট পেয়েছি, আমাকে অনেক কমেন্ট করেছে এই চ্যালেঞ্জটা করার জন্য। তো ভাবলাম আমি যখন অনেক দিন পরে নতুন করে আবার ভিডিওটা চালু করছি, তাহলে আমি আমার বন্ধুদের রিকোয়েস্টের ভিডিওটাই করে ফেলি। তো আমাকে একটা চ্যালেঞ্জ দিয়েছে যে আমাকে নাকে সুড়সুড়ি দিয়ে 10টা হাঁচি দিতে হবে। তো এই হাঁচি চ্যালেঞ্জটা আমি আজকে করতে যাচ্ছি 10টা। তো জানি না কী করবো, আমি আমার বেস্ট দেওয়ার চেষ্টা করব। আশা করি তোমরা মজা পাবে ভিডিওটা দেখে। তো আমার ভিডিওটা না টেনে পুরোটা দেখে নেবে প্লিজ। তো আমাকে একজন বলেছে দেশলাই কাঠি দিয়ে নাকে সুড়সুড়ি দিয়ে হাঁচি দিতে হবে। তো দেখো আমি দেশলাই নিয়ে চলে এসেছি। তো এখান থেকে আমি একটা কাঠি নিয়ে নেব। তো গাইস দেখো, আমি দেশলাইয়ের কাঠি নিয়ে নিয়েছি একটা। তো আমি এখন চেষ্টা করব তাকে সুড়সুড়ি দিয়ে হাঁচি আনার। ছোটোবেলায় এরকম আমরা যখন কয়েকজন বান্ধবীরা একসঙ্গে থাকতাম তখন এরকম দুষ্টুমি করেছি, হয়তো বা 2-3টা হাঁচি দিয়েছি, কিন্তু এভাবে 10টা হাঁচি দেওয়ার চ্যালেঞ্জ কখনো করিনি। অলরেডি আমার ঠান্ডা লেগে আছে, আর আমার সবসময়ই ঠান্ডা লেগে থাকে, যেহেতু এখন ঠান্ডা ঠান্ডা পড়ছে, শীতের দিন চলে এসছে, এখন আমার রেগুলার ঠান্ডা থাকবেই। তো যাই হোক, আমি চেষ্টা করব 10টা হাঁচি দেওয়ার। জানি না আমি করতে পারবো কি না। তো চলো শুরু করা যাক। একটা বাসছে না এখন। জানি না আমার হাঁচি কেন আসছে না। আসছে না। আমার মনে হচ্ছে আমি একটা হাঁচিও দিতে পারবো না। কিন্তু দেখো আমার এমনি সময় কিন্তু হাঁচি হতেই থাকে হতেই থাকে, এখন একটাও আসছে না। ওখানে হাঁচি দিতে পেরেছি, দেখো আমার চোখ দিয়ে জল বেরিয়ে গেছে পুরো। বরং আমার চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে। দুটো দিয়েছি, আমি জানি না আমি আর কটা দিতে পারবো। হাঁচি তো পাচ্ছে না, চোখ দিয়ে জল বেরিয়ে যাচ্ছে।
থুতু বেরিয়ে যাচ্ছে। গাইস আমি 5টা হাঁচি দিয়েছি, আমি জানি না আর কটা দিতে পারবো। তো খুব কষ্ট হয়ে যাচ্ছে আমার হাঁচি দিতে, পুরো নাকটা জ্বলে যাচ্ছে। ছটা। সাতটা। 7টা হাঁচি দিয়েছি আমি। থুতু থুতু বের হয়ে যাচ্ছে। 9টা। আমি 9টা হাঁচি দিয়েছি, আশা করছি আর একটা হাঁচি আমি দিতে পারবো। দশটা কমপ্লিট। তো গাইস আমি তোমাদের কথা রেখেছি, আমি 10টা হাঁচি দিয়েছি, তাও নাকে সুড়সুড়ি দিয়ে। যে জিনিসটা এমনি এমনি হয় সেটা জোর করে করাটা যে কতটা কষ্ট সেটা আমি বুঝতে পেরেছি। আর আমার অবস্থা খুবই খারাপ, আমার গলা আর নাকটা জ্বলে যাচ্ছে। তো এত কষ্ট সবই তোমাদের জন্য, তোমরা আমার পাশে থাকো, তোমরা যাতে আমার ভিডিওটা পছন্দ করো। আর তোমরা যদি একটু আমার ভিডিওটা দেখে এন্টারটেন হয়ে থাকো তাহলে প্লিজ আমার ভিডিওতে লাইক, কমেন্ট, আর যারা নতুন আছো তারা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর তোমরা যদি এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করে বলতে পারো তোমরা কী টাইপের ভিডিও দেখতে চাও, তো আমি সেই টাইপের ভিডিও করার চেষ্টা করব। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু সত্যিই ভুলবে না, আবার বলছি। আর যারা আমাকে ছেড়ে চলে গেছো তারা প্লিজ আমার কাছে ফিরে আসো, আমি চেষ্টা করবো এবার থেকে রেগুলার ভিডিও ছাড়ার জন্য। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি, বাই।